সো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অর্পণ শুরু করছি আর একটা নতুন ভিডিওর সাথে, যেখানে আমি বলবো একটা ব্লগিং গোপ্রো সেট আপ কী করে তৈরি করবেন। আমি আগের ভিডিওতে গোপ্রো পারচেস করেছিলাম ফটোগ্রাফি মেট্রো গল্লি থেকে। সেই ভিডিও যদি আপনারা না দেখেন থাকেন তাহলে ওপরে আই বাটনে শো হচ্ছে, আপনারা যে দেখতে পারেন। তো আজকে আমরা গোপ্রোর পুরো সেট আপ নিয়ে আলোচনা করব। আমাদের গোপ্রোর সাথে যে বেসিক সেট আপগুলো ব্লগিংয়ের যেগুলো নেসেসারি আছে সেইগুলো নিয়ে আমরা দেখাবো। আমি কি কি পারচেস করেছি, সেগুলো কি কি করে সেট করতে হবে আপনাদের, সেটা কিন্তু অবশ্যই দরকার। কারণ একটা ব্লগিং সেট তৈরি করতে গেলে যে জিনিসগুলো অত্যাবশ্যক, যেগুলো না হলে আপনারা ব্লগ শ্যুট করতে পারবেন না, যেমন হলো মাইক, অ্যাডাপ্টার, হ্যাঁ, তারপর রয়েছে আপনার ওয়াটার প্রোটেক্ট করার জন্য এটা আপনার প্রোটেকশন ড্রাইভ হাউস, আর এটা রয়েছে উলানজির কেজ, আর এটা হচ্ছে মোনো স্ট্যান্ড অ্যান্ড মিনি ট্রাইপড। তো একে একে করে আমি সব জিনিসগুলো আনবক্সিং করব আর আপনাদের দেখাবো একটা গোপ্রো সেট আপের জন্য কি কি বেসিক জিনিস দরকার আছে। ঠিক আছে, তো শুরু করা যাক। আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে গোপ্রো হিরো 9 আমি পারচেস করেছিলাম মেট্রো গল্লি থেকে 33,800 টাকায় আমি পারচেস করেছিলাম এই যে গোপ্রো হিরো 9। অ্যান্ড এটা ভেতরে ব্যাটারি ইনসার্ট করাই আছে, আমি আগের ভিডিওতে সব দেখিয়ে দিয়েছিলাম। তো এই জায়গাটাকে আমি খুলে নিয়েছি, যেখান দিয়ে ব্যাটারি ইনসার্ট করে এই জায়গাটাকে খুলে নিয়েছি। খোলা জায়গাটা আপনাকে দেখে নিতে হবে, এখানে একটা জায়গা আছে, এখান থেকে এটাকে ধরে টানলে এটা বেরিয়ে যাবে। কেন কি আমরা যখন কেজ এর মধ্যে ইনসার্ট করব তো এটাকে খুলে নিতে হবে, নয়তো কিন্তু গোপ্রো কিন্তু ভেতরে যাবে না। তো একে একে এবার আমি আনবক্সিংগুলো করে নিই। ঠিক আছে, তো আমি গোপ্রোটা এদিকে রাখলাম। তো প্রথমে আমি আনবক্সিং করে নিচ্ছি উলানজির যেটা প্লাস্টিক কেজ রয়েছে। এটা ছাড়া কিন্তু আপনারা মাইক আর অ্যাডাপ্টার কিন্তু লাগাতে পারবেন না। ঠিক আছে, এটা একদম মাস্ট নিডেড, এটা ছাড়া কিন্তু আপনাদের ব্লগিং সেট কিন্তু হবে না, এই কেজটা কিন্তু আপনাদের লাগবে। তো আমি এটাকে আনবক্সিং করে নিই ফটাফট। এই হলো কেজ ওভারঅল। এবার এটার প্রাইস আমি আপনাকে ভিডিওর শেষে বলছি কত পড়েছে, সব প্রাইসগুলোই আমি বলবো, তো ভিডিওতে সঙ্গে থাকুন। ঠিক আছে, এটা হলো কেজ, এখানে আমি রেখে দিলাম। এবার এটা হলো প্রো 3.5 মাইক অ্যাডাপ্টার। এটা কিন্তু এইখানে একটাই, আপনারা জানেন যে গোপ্রো হিরো 9-এর একটাই ইউএসবি পোর্ট আছে, যে সি টাইপ পোর্টটা আছে, এখান দিয়ে কিন্তু অ্যাডাপ্টারটা লাগবে। ঠিক আছে, কিন্তু এই অ্যাডাপ্টারটার এত দাম, এটার এমআরপি 4,500 টাকা লেখা রয়েছে, কিন্তু আমি এটা ফটোগ্রাফি থেকে নিয়েছি, আমার অনেক কম পড়েছে। আমি দামটা লাস্টে বলছি, এটাকে আমি আনবক্সিং করছি, আপনারা দেখুন। একটা অ্যাডাপ্টারের দাম ভাবা যায় না, এত দাম। ঠিক আছে, যেটা অনলাইনে 4,000 টাকার কাছাকাছি। তো এটাকে আমি আনবক্সিং করে নিই। এটা কিন্তু গোপ্রো 10-এও কিন্তু ইউজ হবে। ঠিক আছে, এটা গোপ্রো হিরো 8, গোপ্রো হিরো 7, 6, হিরো 5তেও লেগে যাবে, কিন্তু 10-এও ইউজ করতে পারবে, 9 তো ইউজ করাই যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি অ্যাডাপ্টারটা বার করছি। এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে। ঠিক আছে, একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে। এই হলো সেই অ্যাডাপ্টার, গোপ্রোরই অ্যাডাপ্টার, দেখতে পাচ্ছেন সি টাইপের, যেটা এদিকে ইনসার্ট হবে। ঠিক আছে, তো আমি এটা এখানে রেখে দিলাম। শেষে আমি দামগুলো বলছি, ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। ঠিক আছে, আচ্ছা, এটা নিয়েছি বোয়ার মাইক। ঠিক আছে, তো বোয়ার ইউনিভার্সাল কার্ডিওডের মাইক্রোফোন। ঠিক আছে, যেটা ফোন, ট্যাবলেট অ্যান্ড ল্যাপটপ এতেও ইউজ করা হবে, অ্যান্ড ক্যামেরা অ্যান্ড ভিডিও ক্যামেরাতেও ইউজ হবে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, তো আমি এটা বার করছি। মাইক্রোফোনটা MM1। কী কী দিয়েছে, এর মধ্যে একটা ব্যাগ আছে এরকম, আর এই হলো বোয়ার মাইক, আর এই হলো ওয়ারেন্টি কার্ড, যেগুলোকে আমি সাইডে করে দিচ্ছি। বক্সটাকে আমি সাইডে করে দিই। এর ভেতরে কি দিয়েছে দেখি। এটা এর উপরে মাউন্ট হয়ে যাবে এরকমভাবে। আর এটা আছে আপনার ফোনের জন্য, এটা ফোনে ইউজ করার জন্য।
এই কর্ডটা, আর এটা ক্যামেরা ইউজ করার জন্য দুটো কর্ড দিয়েছে। এই হলো মাইক, এটারও দাম আমি শেষে বলে দিচ্ছি আপনাকে কত পড়েছে। হ্যাঁ, আর এটাই আসছি সুপার স্যুট প্রোটেকশন ড্রাইভ হাউজিং গোপ্রো 9-এর জন্য। দেখতে পাচ্ছেন এটা আপনার স্যুট ফর আউটডোর অ্যাক্টিভিটিস অ্যান্ড ডিপ ওয়াটার ড্রাইভিং 196 ফিট অ্যান্ড 60 মিটার। এটা দেখতে পাচ্ছেন পেছনের ছবিটা, এটা আন্ডার ওয়াটার শ্যুট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু খুবই দরকার যদি আপনারা মানে আন্ডার ওয়াটার শ্যুট করতে চান, তার জন্য এটা কিন্তু খুব নেসেসারি। ঠিক আছে, এটা আমি আনবক্সিং করে নিই কী পেয়েছি। এটার সাথে মাউন্ট এটা থাকে গোপ্রোকে মাউন্ট করার জন্য, এই দুটো মাউন্ট, আর এই কেসটার ভেতরে পুরো গোপ্রোটাই ঢুকে যাবে, মানে এই বডিটাকে আর খুলতে হবে না, এটা পুরোটাই এর ভেতরে ইনসার্ট হয়ে যাবে। এটা আমি এখানে রেখে দিলাম। এবার এটা হলো 3-ওয়ে মোনো ট্রাইপড স্ট্যান্ড অ্যান্ড মিনি ট্রাইপড। ঠিক আছে, এটা 3ভাবে স্ট্যান্ড করা যায়। ঠিক আছে, এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন ছবিতে। ঠিক আছে, এইভাবে কিন্তু গোপ্রোকে সেট করা যায়, এই অ্যাকশনগুলোতে আমি শ্যুট করতে পারবো। এটার সাথে স্ক্রুটা দিয়েছে। তো গোপ্রোটাকে এখানে এরমভাবে এটা বসে যাবে, এইভাবে ঠিক বসে যাবে, আর এখান দিয়ে স্ক্রু আমরা লাগিয়ে দেবো এরকম, আর এটাকে আমরা একটু টাইট দিয়ে দেবো, এই দিক দিয়ে আমরা টাইট করে দেবো, তাহলে কিন্তু এটা সেট আপ হয়ে যাবে। এইভাবে আমরা তো শ্যুট করতে পারবো। ঠিক আছে, দেখতে পারলেন। আর এটাকে অনেকভাবে করা যায়। এটাকে আমি যদি লুজ করে দিই, এটাকে আমি লুজ করে দিই, দেন এটাকে আমি ইয়ে করে দিলাম, দিয়ে এটাকে আমি টাইট করে দিলাম, এই হলো আমাদের গোপ্রো সেট আপ কিন্তু রেডি। এটাই মোনোপ্রডটা খুবই দরকারি, কিন্তু নিচ দিয়েও খোলা যায়, নিচ দিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে, অ্যান্ড দেন এটা আমি এমনি করে স্ট্যান্ড করে দিতে পারবো কিন্তু, তাহলে আপনারা একটা স্টিল ভালো ফটো পাবেন কোথাও। আপনারা যদি গোপ্রোকে খুব ভালোভাবে মাউন্ট করে দিয়ে আপনারা কোথাও একটা স্টিল বা টাইম ল্যাপ নিচ্ছেন, খুব সুন্দর একটা জায়গায় বসিয়ে দিলেন, এই জন্যই এই মোনোপডটা নেবেন। এবার আপনারা জানতে চাইছেন যে এতগুলো জিনিস আমি যে আনবক্সিং করলাম এগুলোর প্রাইস কি আছে, তাহলে আমি প্রাইসগুলো বলি। এই যে মোনো ট্রাইপডটা আছে এটার কিন্তু ফিচার্স অনেক ফিচার্স, এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে শ্যুট করা যেতে পারে। ঠিক আছে, আপনারা যদি এই মোনোপ্রডের ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আর একটা আলাদা ভিডিও কিন্তু বানাবো। এটা কিন্তু বিভিন্নভাবে মানে শ্যুট করা যায়। এটা দেখছেন, এটাকে খুলে দিলে এটাকে আমরা এরকম এত উঁচু পর্যন্ত কিন্তু হয়ে যাবে। এটাকে যদি আমি করে দিই, এভাবে কিন্তু আমরা টাইম ল্যাপ নিতে পারবো খুব সুন্দরভাবে। তো এবার আসা যাক এটার দাম অ্যাকচুয়ালি এগুলো কত পড়েছে। তা আমি বলবো যে অনলাইনে কিন্তু প্রাইস খুবই কিন্তু আমি হাই পেয়েছি, যার জন্য আমাকে মানে মেট্রোগলিতে আবার যেতে হয়েছে। আগের ভিডিওতে আমি মেট্রোগলি এবং ফটোগ্রাফি সব দেখেছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার আগের ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আবার ফটোগ্রাফির পুরো ডিটেলস আমি দিয়ে দেবো। তো আমি এবার একটা করে আমার দামে চলে আসি, কত পড়েছে। এটা হলো এটা মোনো স্ট্যান্ড অ্যান্ড ট্রাইপড, এটা আমার পড়েছে 600। এটা আমার পড়েছে 600, যেটা অনলাইনে কিন্তু আরও বেশি দাম, কিন্তু আপনারা যদি ফটোগ্রাফি থেকে নেন এটা 600-এ পেয়ে যাবেন। অ্যান্ড এই উলানজির যেই কেজটা এটা পড়েছে আমার 900। ঠিক আছে, আপনাদের ভিডিও আসতে একটু লেট হলো বিকজ এই ভিডিওটা আমি অনেক দিন আগেই ভেবেছিলাম বানাবো, বাট কি হয়েছে আমাকে ভুল করে ওরা উলানজির 8-এর কেজ দিয়ে দিয়েছিল, তাই জন্যে আমার অ্যাকচুয়ালি এটা আমাকে আবার যে চেঞ্জ করতে হয়, এক্সচেঞ্জ করে আমি 9টা নিয়ে এসেছি। তো এটা আমার পড়েছে 900। ঠিক আছে, এটা হয়ে গেল। তো এটা আন্ডার ওয়াটার শ্যুট করার জন্য, তো এটা আমার পড়েছে 700।
আর মাইক অ্যাডাপ্টারটা আমার পড়েছে 3,700 টাকা। আপনারা যদি ফটোগ্রাফি থেকে নেন, এটা আমি 3,700 টাকায় কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। আর বোয়ার মাইকটা যেটা পড়েছে আমার 1,400 টাকা, যেটা অনলাইনে কিন্তু অনেক বেশি দাম। এটা কিন্তু আমি ফটোগ্রাফি থেকে নিইনি, এটা আমি নিয়েছি ফটোগ্রাফি থেকে। এটা মেট্রোগল্লির একটা দোকান, ঠিক আছে। আমি ডিসক্রিপশান বক্সে এরও ডিটেলস আমি দিয়ে দেবো, ফোন নাম্বার আর ডিটেলস আমি দিয়ে দেবো, এখান থেকে আপনারা নিতে পারেন। আর বাদবাকিগুলো সব ফটোগ্রাফি থেকে আমি নিয়েছি। আচ্ছা, এবার আমি আপনাকে সেট করে তাহলে দেখাই যে আমার সেট আপটা কেমন হলো, গোপ্রোর সেট আপটা এক্স্যাক্টলি কেমন দাঁড়ালো। তাহলে আমি এটাকে সেট আপ করে দেখাচ্ছি। আমি আগে প্রথমে এটার গোপ্রো 9-এর কেজের মধ্যে ইনসার্ট করছি। আর আপনাদের আগেই আমি বলে রেখেছি এইটা কিন্তু আপনাকে খুলে নিতে হবে, যেটা এখানে আছে এটা কিন্তু আপনাকে এখান থেকে খুলে নিতে হবে, নয়তো কেজে কিন্তু ঢুকবে না, ঠিক আছে। তো এটা আমি অলরেডি আমি এটা খুলে নিয়েছি। আর এটাকে আপনাকে এইভাবে মধ্যে ইনসার্ট করে দিতে হবে। আচ্ছা, এটাকে আগে আপনাকে খুলে নিতে হবে, দেন এটাকে এইভাবে আপনাকে এরকম ইনসার্ট করে এরকম হালকা করে এখানে ঢুকিয়ে চাপ দেবেন। আর এইটা দিকে এরকম চাপ দিয়ে এটা কিন্তু ইনসার্ট হয়ে গেল, ঠিক আছে। অ্যান্ড দেন আচ্ছা, প্রথমে আমরা অ্যাডাপ্টারটাকে অ্যাড অন করে নিই। অ্যাডাপ্টারটা ঠিক এর ভেতরে চলে যাবে। ব্যাপারটা কিন্তু এইভাবে আপনাদের ঘুরিয়ে লাগাতে হবে, ঠিক আছে। আগে তারটা এদিক দিয়ে ইনসার্ট করে দেন আপনাকে কিন্তু অ্যাডাপ্টারটা আপনাদের দেখিয়ে দিই। আপনারা অ্যাডাপ্টারটা এদিক দিয়ে ইনসার্ট করলেন এইভাবে, দেন এইভাবে ঠেলে দিলেন, দিয়ে এটাকে এইভাবে কিন্তু এইভাবে লাগাতে হবে, ঠিক ব্যাপারটা ঘুরিয়ে এইভাবে। আর নয়তো কিন্তু প্রেসারে কিন্তু এটা খুলে যাবে, ঠিক আছে। তো এইটা হয়ে গেল। উপরেরটা আপনারা উপরের যদি মাইক না লাগান, যেহেতু নিচে মাইক লাগাবো আমি, কলার মাইক, তাই এটা লাগালাম না। আর যদি উপরের মাইক লাগাতে হয় তাহলে উপরের এইভাবে মাইক কিন্তু ব্যবহার হবে। আমি উপরের মাইকটাও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে আপনারা স্ক্রুটা অলমোস্ট আমার সেট আপ হয়ে গেছে। তো এইটাকে আপনাদের একটু হালকা ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিলে এটা উঠে যাবে। অ্যান্ড দেন তারপর এদিকে এরমভাবে সেট করে দিতে হবে। অ্যান্ড দেন এটাকে হালকা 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 চেপে দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল এরকম। অ্যান্ড দেন এটাকে আমরা সেট করে দেবো। এরকম টাইট করে দিতে হবে। দেন ক্যামেরার যে মাইকটা আছে, ক্যামেরা এটাকে এই অ্যাডাপ্টারের সাথে এখানে অ্যাড করলাম, এখানে অ্যাড করে দিতে হবে। এই হয়ে গেল সেট আপ। তাহলে চলো বন্ধুরা এটাকে অন করে দেখাই। তো এই হয়েছে ব্লগিং সেট আপ আমার রেডি। তো এখান থেকে আমি একটা ভিডিও শ্যুট করে দেখাই আপনাদেরকে। তো আমার ভিডিও শ্যুট হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এটা আমার ভিডিও শ্যুট হচ্ছে এখানে। আমি ভিডিওটাকে এন্ড করছি অ্যান্ড আমি ভিডিওটাকে দেখাবো। তো আমার ভিডিও শ্যুট হচ্ছে।
আপনি দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার বোয়ার মাইকের সাউন্ড। তো দেখতেই পাচ্ছেন এটা আমার ভিডিও শ্যুট হচ্ছে এখানে। এই হলো মাইক আর এই হলো সেটআপ। তো দেখলেন আপনারা যে কত সুন্দর বোয়ার মাইকটা কত সুন্দর কাজ করেছে। পুরো সেটআপটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা ভাবছেন যে গোপ্রো 9 পারচেস করবেন তাদের জন্য এগুলো বেসিক ব্লগ করার জন্য। এবার এখনও অনেক সেটআপ বাকি। যদি আমি মোটো ব্লগিং করি, মোটো ব্লগিংয়ের জন্য আলাদা আরও কিছু মাউন্ট লাগে, সেগুলো এখন মোটো ব্লগিংয়ের জন্য আমি সেগুলো নিয়ে আসবো, সেগুলো দেখাবো। তো মোটামুটি ওভারঅল সেটআপ এটাই। আর টোটাল এক্সপেন্সেস বলতে গেলে আমি আপনাদের কস্টগুলো সব বলেই দিলাম যে এক্স্যাক্টলি কত কী খরচা পড়েছে। তো মোটামুটি আপনারা চেষ্টা করবেন ফটোগ্রাফি থেকেই পারচেস করার, তাহলে ওখান থেকে কিন্তু আপনি বেস্ট ডিল পাবেন আর অনেক চিপে আপনাদের অনেক সস্তায় কিন্তু সেটআপটা রেডি হয়ে যাবে। ঠিক আছে। আর যেটা অবশ্যই দরকার আপনাদের একটা মনো ট্রাইপড। আর আমি বলছি যে আপনাদের নর্মাল ট্রাইপডের থেকে আপনারা মনো ট্রাইপড নিন, এটা বেস্ট হবে। অ্যান্ড একটা কেস তো খুবই দরকার, নয়তো আপনি মাইক মাউন্ট করতে পারবেন না। আর অ্যাডাপ্টার তো কিন্তু দরকার। একটা অ্যাডাপ্টারের দাম কিন্তু গোপ্রোরই অ্যাডাপ্টার হয়, অ্যান্ড গোপ্রো অ্যাডাপ্টারটার দাম হলো 3700 টাকা। ঠিক আছে। আর 3-ওয়ে ট্রাইপডটার দাম হলো 600 টাকা। ঠিক আছে। আপনারা চাইলে বোয়ার মাইক নিয়ে নিন, একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আমি চেক করে কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আমি সাজেস্ট করবো আপনারা একটু ইনভেস্ট করে একবারে বোয়ার মাইক নিন, এটা অনেক বেটার। সাউন্ড কোয়ালিটি আপনারা ডিফারেন্স বুঝতেই পারবেন। আপনারা ভাবছেন যে আমার এটা তো ট্রাভেল চ্যানেলে এত টেক ভিডিওস কেন আসছে, বাট আমি বলবো যেহেতু এটা আমি সেটআপটা রেডি করলাম, যারা ব্লগিং করতে ভাবছেন ইন ফিউচার ইউটিউবে ব্লগিং করবেন বা ব্লগিং সেটআপ কী করে তৈরি করবেন, একটা মিনিমাম বাজেটের মধ্যে পুরো গোপ্রোর সেটআপটা কী করে আপনারা করবেন, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তারা কিন্তু এই ভিডিওটা দেখে একটা ওভারঅল সেটআপ তৈরি করতে পারবে। কিন্তু আপনারা যদি অ্যাডাপ্টারটা না নেন তাহলে মাইক লাগাতে পারবেন না, কেজ না নিলে আপনি এটা সেটআপ করতে পারবেন না। তো এই তিনটে জিনিস খুবই ইম্পর্টেন্ট। আপনার মাইক, অ্যাডাপ্টার অ্যান্ড মনো ট্রাইপড, এই তিনটে জিনিস ছাড়া কিন্তু আপনি গোপ্রো প্রপার সেট করতে পারবেন না। কেন কি গোপ্রোর যে আপনার যে মাইকটা দিয়েছে, যেটা ইনবিল্ড মাইকটা দিয়েছে, এটা ভালো, কিন্তু আপনার যখন আপনি বাইরে যাচ্ছেন, যখন উইন্ড বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্যাচ হয়ে যায়, তো সেই জন্য অত ভালো সাউন্ডটা আসে না। তার জন্য আপনি যদি একটা অ্যাডাপ্টার দিয়ে একটা ভালো মাইক ইউজ করেন, তাহলে আপনি যেটা বলছেন এক্স্যাক্টলি সেটা কিন্তু রেকর্ড হচ্ছে। তো এটা কিন্তু খুব দরকার। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে। অ্যান্ড আপনারা যখন গোপ্রো বাই করতে যাবেন, আপনার মাইন্ডে ক্লিয়ার থাকবে যে কী কী আমাকে পারচেস করতে হবে একটা ব্লগিং সেট রেডি করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। থ্যাংক ইউ।